হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে daraz.com বিডি থেকে অনলাইনের মাধ্যমে একটা পণ্য অর্ডার করেছিলাম, একটা ট্রিমার সেট। তো কাঙ্ক্ষিত ট্রিমার সেটটি এখন আমি আনবক্সিং করতে যাচ্ছি। তো ফাইনালি আমি এটা করেছিলাম গত 22 তারিখে, আর আজকে 24 তারিখ, মানে 2 দিন পরে আমি এটা পেলাম। তো এখন এটা আমি আনবক্সিং করতে যাচ্ছি। তো দেখি তারা আমাকে কীরকম ধরনের পণ্যটা দিয়েছে। এখানে আর কি আমার নাম, ঠিকানা সব কিছু দেওয়া আছে। আমি অবশ্য এটা আগেও একবার চেক করছি, তারপরেও আবার আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি যে তারা কীরকম দিছে। এই যে এই ট্রিমারটি আমি অর্ডার করেছিলাম। তো অনলাইনে এটার দাম দেওয়া ছিল এরকম 2000, 1900, 1500, বাট আমি ফাইনালি এটা কিনেছি হচ্ছে 999 টাকা দিয়ে। তারপরে ডেলিভারি চার্জ 60 টাকায়, সব মিলিয়ে 1060 টাকার মতো আমার কাছ থেকে নিয়েছে। আমি এটা একবার খুলে দেখেছি, দেখে চেক করে নিয়েছি, মোটামুটি ভালো। বাট তারপরেও কেন জানি মনে হচ্ছে যে প্রোডাক্টটা তেমন একটা ভালো না। তো যাই হোক, সব মিলিয়ে কম টাকা যেহেতু। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার রিভিউটা শেষ করছি। আসসালামু আলাইকুম।